সামনে আসছে 31st নাইট। কি রাত বোঝেন না? এখানে আসলে বেশিরভাগ বুড়া মানুষ তো এই জন্য 31st বোঝে না। সামনে আসছে পহেলা বছর, হ্যাপি নিউ ইয়ার, সুখের বছর। বেটা তোমার বছর সুখ হবে না দুঃখ হবে তুমি কেমনে জানো? হ্যাপি নিউ ইয়ার। আগামী দিন আমার জন্য দুঃখের হবে না সুখের হবে, আমি বাঁচবো না মারা যাব, এই খবর আছে কার কাছে? আল্লাহর কাছে। আমরা কেমনে বলতে পারি হ্যাপি নিউ ইয়ার? এটা ইংরেজদের নববর্ষের নতুন উদ্বোধন, প্রথম দিন। আমাদের কি? আমরা মুসলমান, পহেলা মুহররম জানেই না মুসলমান। আরবি মাসের নামই বলতে পারে না ইমাম সাহেবরাই। কতক্ষণ ঠিক কিনা? ইমাম সাহেবরাই আরবি মাসের নাম বলতে পারে না, আরবির দিন গণনা জানে না। এদেশের 95% মুসলিম আরবি মাস বোঝেই না, খালি বুঝে রমজান মাস। কতক্ষণ ঠিক কিনা? রমজান মাসটা খুব ভালো বুঝে, কারণ এই দিনে একটু খাওয়া দাওয়া ভালো হয়, তো এই মাসটাই ভালো বুঝে, বাকি মাস আর বোঝে না। এই হ্যাপি নিউ ইয়ার 31st নাইটের মতো জঘন্যতম রাত্রি কোন মুসলমান যদি পালন করে, এটা ইহুদিদের একটা কালচারকে, ইহুদিদের একটা অনুষ্ঠানকে মুসলমানের মধ্যে সম্পৃক্ত করার কারণে কিয়ামতের দিন ওই সকল মুসলমানেরা ওই ইহুদিদের সাথেই জাহান্নামে থাকতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, কোন ইহুদিদের সাদৃশ্যটা যদি মুসলমানের সঙ্গে মিলে যায়, ওই মুসলমান আর মুসলমান থাকে না, ইহুদি হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? এজন্য 31st নাইট আমাদের পালন করা যাবে না। যারা করবে তাদের কেউ বাধা দিতে হবে। পারবেন না? কি পারবেন না? কথা বলেন না কেন? পারবেন না? বাধা দেওয়ার পেছনে আপনাদের কিছু কৌশল শিখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন অন্যায় দেখবে তখন হাতের দ্বারা বাধা দাও। যদি সেটা সম্ভব না হয় তাহলে তুমি মুখের দ্বারা বাধা দাও। যদি সেটাও সম্ভব না হয় তাহলে অন্তর থেকে ঘৃণা করো। না, এই ঘৃণা করা যাবে না। ঘৃণা হচ্ছে ইমানের সবচেয়ে নিম্ন স্তরের একটা অংশ। মানে এই যে একেবারে নিম্ন স্তরের দুর্বল ইমান, এর পরে আর ইমানই নেই। মুখের দ্বারা বাধা দেওয়া কেমন আমি বোঝাই। পারবেন, একটু সৎ সাহস রাখেন, পারবেন। এরা তো টেন্ডারবাজ নয়, সন্ত্রাস নয়, আপনাদেরই তো ছেলে পেলে। যখনই এরকম একটা আয়োজন করবে শুনবেন কানে, সাথে সাথে গিয়ে দেখবেন ওদের একটা লিডার আছে, মানে যে পুরো লিড দেয়, পুরোটা নেতৃত্ব দেয়, একটা লিডার আছে। ওরে যায় বলবেন, বাবা আমরা মুসলমান, এগুলি ইহুদি নাসারাদের, কাফেরদের, বিজাতিদের অনুষ্ঠান, আমরা এগুলি করব কেন? আজকে যদি অনুষ্ঠান করতে করতে তুমি রাত্রে মারা যাও, কালকে জাহান্নামের টিকিট নিয়ে তুমি কবরে ঢুকবে। এটা করবে কেন বাবা? এসব করো না। পারলে এখানে তুমি একটা দোয়ার আয়োজন করো, তোমার জন্য দোয়া হবে, তোমার পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের জন্য দোয়া হবে, তোমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য দোয়া হবে। তুমি ভালো কিছু করো, ভালোর ছেলে, ভালো হও, তোমার বাবার সম্মান রাখো। এইভাবে আপনি বুঝাইতেও কি পারবেন না? এই বুঝানোটাকেই বলা হয় মুখের দ্বারা বাধা দেওয়া। কথা বুঝতে পেরেছেন? এটাকেই বলা হয় প্রতিবাদ করা, এটাকেই বলা হয় প্রতিবাদ। মানে তো মারামারি না। আপনি গিয়ে ওখানে মারামারি লেগে গেলেন এমনটা তো নয় যে বললো যে আমরা তো বুড়া মানুষ, সব তো যুবক মানুষ, মারামারি করার দরকার নাই তো। সানন্দে বুঝান, নিশ্চিন্তে তারা বুঝবে। এরপরে যদি না বুঝে ওদের কপাল পুড়বে। ঠিক কিনা? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ইহুদিকে দাওয়াত দিয়েছেন, সবচেয়ে বেশি দাওয়াত দিয়েছেন আবু জেহেলকে। 82 বার দাওয়াত দিয়েছেন, 82 বার। এতবার কারো কাছে তিনি যান নাই। এরপরেও আবু জেহেলের কপালে ইসলাম মিলে নাই। এর জন্য কি রাসূল দায়ী? রাসূল দায়ী না, ওর কপাল পুড়েছে। রাসূল দোয়া করেছেন, আল্লাহ 2 ওমরের মধ্যে যে কোনো একটা ওমরকে আমার জন্য কবুল করো। আল্লাহ হযরত ওমর ইবনে খাত্তাবকে কবুল করেছেন, কিন্তু ওমর ইবনে হিশামকে কবুল করেন নাই। ঠিক কিনা? এজন্য আমরা এইটুকুন করব। এটাও যদি না করতে পারি, বিশ্বাস করেন, আপনি যদি অন্যায় দেখার পরে বাধা না দেন, সহিহ হাদিস, মরার সময় মুনাফিক হয়ে মারা যাবে। সহিহ হাদিস।